lam sogo strong sa tili kok borok kok temawo ang noni logi tonggo Europa. Tabu sa zonani nangko moni kok borok kok temawo barong ka. Etalo modern residential school de Sonero ni zonzano shkana bagi bere naikha motri bukas de poma. Kasuna bagai shop nampol, mungkin kasih foto hari ini lagi ya. Lama hanya senami rezam nampagai hafal mungkin kok kerjaka sunai curi ini lupa. Tapi kok tuh masuk grobe ini lena. Kok di shalom modern bikas depan ma ekalai bu modern resident sekolah orang serengi tongnai rogni jeng zalong no shai mana bagi boys te girls hostel rogo berai nekia. Menteri ini acuk thayo acuk mana ya gula hamkar ne shamongo bayang omkuri ciri nei tonggo tebrasa hamkar menteri bikas depan ma nayak hindi movie ni hero onel kapur hai kiri kiri khlaye shamong khlay tonggo tay on the spot action bo nawi tonggo haste hapang hamkar ne shamongo rang yak dalak morok shubai tonggo piaba a hamkar ne rang shoy shoy hamkar da engit yang enggak, ambil orang macam ini naik tunggu tiba sah hamkai menteri. Juga kelayat di plaza ring sering nok hostel lok siap siap kehamda hamia. Selain lok bahaya ke tong bahaya ke sa tamu cha tamu nen bahaya ke puri ya. Bobai siap siap mana tong ambil orang ciri naik munggu shogi kya kumulung ni ekalabia model residential school ni boys day girls hostel lok. Beri naik kya tiba sah hamkai menteri bekas dia Burma. Logi tunggu Travel Welfare Department Director OSD Executive Engineer Khoboi Hostel Super Tay Principal Akurok. Tangi naimin ya gulo, rung sengai rung neng jinzal dong nobo, kenaka nakia. A jinzal dong no, salin shatam ni bishing gunon, joto jai jai krai, rezang nai hini bosaka. Joto ni selai jinzal kotor nuzang mani engka pentai light ni. Pate go kong nar tani wo, Menteri Bikas de Burma shaka. Kami ni selai do kebang kung no, leka pora wo kebel, leka pora kiri hingke mungsa ham krai kiri. Hani bai, ham krai no, Naharino hapone bekhaktei ashram eba hostel lok tangi aro tongi lekha pura khane ne bagi sep sabra ne bagi chati gu tongo khne chaka tebo chaka ani thani mungsha kusa kormo kosom kufur ke khrang hanma kri joto thansa kalaye hamkrai khane ne bagi bo kok kusar kha tebo hamkrai mantri Bikas de Burma bela bela hamba joto media rongo tini edition ni headquarter khumulungo tini yakaloi boy school jeng tini bijik khaja Ani logi tonggo chini travel wise director, tei ani logi tonggo NCT engineer, mo school nume principal, mo hostel super, tei chini USD, business kai boy ekoloi pono nayo, ani logi tonggo high life ega, uro bela nube ka tong toka u chare roba ang pop salaka, tei boro uro ni chare rob bela i active, boro sono kaha, tei Joto kisun tika tongo, sudo kisisa, mo joto ya, kicap hen ni problem tongo, tei bal ni problem tongo, tui rok joto tika tongo, mo dui din ni bisungo bo joto tika kainai, mo iskolo joto no kaham tongo to puno ang saka engineer no saka, ze uron ze tongo ni, ze maintenance kainai mo maintenance kainai, ang director mo saka, ze nang mo ni. Sini juga mau cerong nih je nangmani baru mau sing jatuh nus fatik je bong nih je mantai je bong nih je catai kaham kai bong nol hinai je ang hakayo agam ini no mau ya kalau bos kumulung ya kalau bos school ya mau urun cerong ya mau ya lo kaham nung kah kai koyo karena nurjo nih je principal lo zara hostel super baru kaham kai nih itu kai naik tunggu Abang mengenai joto media rona, hamba itu urun joto student rok, joto jora teaching kini rok, ani logi tongai rok, orang nunggu joto nak hakam deh, hamba mengenai apa itu joto rok. Sal finance salo di plaza hamba mengenai ini tabung nih, room sengai rok no bahaya ke kosong pohon ti sana nih, bang nih bagita mau step nazar tuh sal. Dalam kaham proses sengkang nung, ang dai teman-teman pore, ang wan suka. Angko tiprasa hamkrai menteri ngani pore ani boror ngani bagai bisnis kai reng ni bisingo nang juri wo karon je dopani reng kusuko kawo ko dopono kusuko kawo apa ni bang abon bagai no bisnis kai no chini zara bolong besara tong nai hasik besara tong nai ni huron ni charai kana no ngosong bisi kustelo tong ho
borong no ang naika je chini para am chayo je uskul tong mane hujon cerodo para sunoba hamia razal boka ham khaimia muti hai sungte bo step na kha je ashram school khulogoi proti block o kaisa ashram school khulogoi hostel khaiye tongnani chanani porinani ek jaga khaitoni ma khaga chini dokono tem kusuka kari manai te joto garjan enthuna ang koyo norok jotono nijini bosabotino ni bagoi jotono hostel or tonbaidi hostel or porasona khaidi jeng nai tongo chini dofano jeng agorina hanga yakmatro lekha pora kori hanga chini dofa jeng ukolo klainai je dofani lekha pora kusugo kao o dofano kusugo kao ang abaino koyo jotono phaidi thanchaga samung tanglainai ani thane kuno kasa kufur kormo kroi jotono thancha jatona bakta yakbar be yakromi samtalai nai prashasana kuno kufur kosam nei kre jatona phancha ke samtalai nai unnoyan khalai nai phari ago ge jatona yakromi chung palpai nai nai ang ko amai amai chot manai nong nor chama nong nor kun problem to tong mane jara chung tabo chene agin menu te ka thik to mane ka tag menu khaima ka sathe ta chaman jasa mane chung tag phong ne phongong ma kata muri ba kati kham sin ma sa ang sang ma pani class ma khai ta ti ta nong room ni kun osubida fan so lai so so le chal chal ni fan ka he sol yasin fan chol ya na gobang ma jakan fan chol ya am ti ro gum no principal complain kha rak la kya sar sa ka bar sranan cha sranan cha no ro tole do ba hai tole ro motamoti kham da motamoti kham na Kokti shala bubagra khorni Aurobindo club ni Luaji Mumbai thire ma shikate panda songjaka panda o phaiman jaka montri okora Dr. Manik Shah BJP APP ni katha ja hapang jare hastini lukuroni juda juda junjalono shukrogui rosai man ka o hapang boroni juda juda junjalono nasigno samung tangui tongo o hasti hapang kokti shala bubagra khor Agartala tongma Aurobindo club ni Luaji Mumbai Thiri ma shikhar thayo obahena shaka hastini montri okra Dr. Manik Shah kokti shalo babagra khor agatola tongma Aurobindo club ni luwa jimong bai shak shak musong tei thiri ma shikhar thai khlaijaka aro chengsaur nei engi manjaka hastini montri okra Dr. Manik Shah pandaw bona kariba manjak phakya poro nigom ni mayor Deepak Majumdar amchani corporator Ratna Dotto khobei Aurobindo club ni adong ro jati kathar musong mani bising tei thiri ma shikhar thai chengsaur ka hastini montri okra pandaw kongna thani bo montri okra shaka BJP APF tini katha ja hapang ne jare boro ro ne juda juda junjal long no rosna ne samung tangi man kha o hapang ashok simia agotola poron nigom khobe juda juda sak sak bacha jak dole hamgrai motha ni simi chenge panchayat samiti ni simi chenge kobang ma panchayat ni juda juda junjal long no bahano shukurna ne samung tangi man kha o hapang pandawa hase hapang ni hamkai rojak samuro no bahano kaham kran khlai khlai ma mona tibo lokobish kang go kognar kha montri okra Dr. Manik Shah thirima shikhar tayo thir nai rong no sak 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 bai thang malai borno kha kaham ye prakar hasini montri okra sarkar chesta korche manusher je somoshya sarkar somoshya samadhaner jonno sarkar seta amader agartala municipal corporation e hok nagar panchayat e hok municipality hok trishtoriyo panchayat e hok edc elakay hok sob jaygay সরকার যে প্রতিনিধিত্ব সংখ্যা দিকে কারণে সরকার গঠন করেছে মিনি গভর্নমেন্টের হোক আর গভর্নমেন্টের হোক মানুষের এই জন্যই ওনাদেরকে নির্বাচন করেন যে আমার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো আপনারা সমাধান করবেন এবং সেই সমস্যার কারণেই কিন্তু সরকার তো এখানে আমার অত্যন্ত পরিচিত মুখ ঘোষ বাবু মহোদয় বলেছেন যে যখন আমাদের কিছুদিন আগে তিন মাস আগে আমাদের বিধানসভা নির্বাচন হচ্ছিল সেই বিধানসভা নির্বাচনের সময় রক্তে খানিকটা সংকট দেখা দিয়েছে তো তার সুবাদে আমি আহ্বান করেছিলাম কারণ রক্তের যেহেতু বিকল্প নেই এটা ফ্যাক্টরি ব্যাপার না যাবে বা কিনে কিনে মানা যাবে তো মানুষ প্রকৃতি একটি অদ্ভুত নিয়ম দেখো যে মানুষ মানুষের জন্য সেটা রক্তে দানের মাধ্যমে কিন্তু সেটা আমরা দেখতে পাই আবার আমি আমাদের অন্যভাবে যদি চিন্তা করি যে রক্তদান শুধু রক্তদান নয় এটা মনেরও দান
যে মানবিক যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার তাগিদে, সেই দায়বদ্ধতার তাগিদেই কিন্তু রক্তদাতা, কাজে এটাকে রক্তদাতা মনে হল এবং সেইভাবে মানুষ প্রতিনিয়ত রক্তদান করছে এবং আমাদের নিয়ম হচ্ছে 1% রক্ত মজুদ থাকতে হবে। সেই হিসাবে আমাদের যদি 40 লক্ষ রূপ পায় তাহলে আমাদের 40,000 ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন। যা আমার কাছে ডাটা আছে সেই ডাটা অনুযায়ী 42,000 আমাদের এখন মজুদ আছে ইউনিট। তো সেই দিক থেকে আমরা ভারতবর্ষের মধ্যে কিন্তু অনেকটা এগিয়ে আছি যে রক্তদানকে একটা উৎসবের মেজাজে যেভাবে মানুষ রক্ত দান করছে সেইভাবে কিন্তু রক্তদান মানুষ আমাদের সরকারের তরফ থেকে আমি যখন আহ্বান করলাম সেটা পূরণ হয়ে গেছে, এখনো চলছে। এখানে অরবিন্দ ক্লাবের তরফ থেকে এই যে একটা মহতি অনুষ্ঠান আয়োজন করেছে, রক্তদান শিবির আয়োজন করেছে, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং এতে করে রক্তদান তো হচ্ছে এই এলাকার সমস্ত লোক কিন্তু এটাকে সামনে রেখে সবাই একসাথে এসছে। এটা একটা আমি বলবো, আমি যেটা বললাম আর কি, যে মানুষের সাথে মানুষের সম্পর্ক কিন্তু এখানে চলে আসে। ঈদ তো বছরে আমার মনে হয় এই কথা আপনারা একসাথে হয়েছেন, দুর্গা পূজার পরে হয়তো হয়নি, কিন্তু রক্তদানকে কেন্দ্র করে আজকে সবাই এখানে এসেছে। আমরা যারা জনপ্রতিনিধি আপনারা বলেছেন আমরা সবাই এসেছি, কিন্তু আপনাদের এই যে একটা সুন্দর একটা পরিবেশ আপনারা তৈরি করলেন এখানে, যে রক্তদান আছে যারা করতে এসেছেন সব ইচ্ছে তারা রক্তদান করতে এসেছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং ডাক্তারবাবুরা যারা এখানে রক্ত এবং যারা প্যারামেডিক্স বা অন্যান্য যারা স্বাস্থ্যকর্মীরা আছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আমাদের সরকার চাইছে সবাইকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে, এটা পাড়া যদি শক্তিশালী হয় তাহলে সমাজও শক্তিশালী হয়, সমাজ যদি শক্তিশালী হয় রাজ্য শক্তিশালী হয়, আর রাজ্য শক্তিশালী হলে দেশ শক্তিশালী হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে এখন বিদেশে গেছেন, আমেরিকাতে আপনারা দেখেছেন না গিয়ে মানে কি ভাবে ওনাকে স্বাগত জানাচ্ছে, আগে কিন্তু এটা তো দেখি তো ভারতবর্ষের চেহারায় এখন পাল্টে গেছে। ভারতবর্ষকে একটা মানে অতি উচ্চতায় একটা উচ্চ গ্রামে প্রতিষ্ঠিত করে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের উচিত আমরা যে জায়গায় আমরা থাকি সেটা পাড়াই হোক যেখানেই থাকি সেখানে যেন আমাদের যে চাল চলন ভবন সেগুলো মানুষের কাছে অ্যাকসেপ্ট হয়। আমরা ক্লাব সংস্কৃতি আগেও দেখেছি কি অবস্থা ছিল, অস্ত্রের ঝঙ্কা সমস্ত কাজে নিজেই যেন কাজে রয়েছে বিগত দিনে আমরা দেখেছি, কিন্তু আস্তে আস্তে করে মানুষ বুঝেছে যে এইভাবে বেশি দিন টিকে যাওয়া যায় না। এবং আমাদের সরকারও চাইছে সব দিক দিয়ে সাংস্কৃতিক দিক দিয়ে হোক বা অন্যান্য বিনোদনিক হোক সব বিষয়ে মানুষ যেন মানুষের জন্য এগিয়ে আসে, এর থেকে বড় কিনা হতে পারে। আমরা ধর্মের কথা বিভিন্ন জায়গায় ধর্ম আর কর্মের মধ্যে কোনো প্রভাব নেই, আমার ধর্ম হচ্ছে মানবিক সেবায় আমার নিয়োজিত থাকা এবং সেটা কর্মের মাধ্যমে সেটা সব আমরা কাজ করছি, কাজ করে যাব এবং পুরো অবস্থায় অসচ্ছতার যেন কোনো স্থান না থাকে আমাদের সরকার চেষ্টা করছে স্বচ্ছতার মাধ্যমে আমাদের সরকার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, কারণ আমাদের সামনের দিকে ডাবল দিনে আমাদের সরকার আমরা বলি প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের মেয়ে কান্ডারি নাকে দেখে আমরা সেই হতে আজকে সত্যি আমার ভালো লাগছে যে সুন্দরভাবে এখানে আমরা প্রদীপ জ্বালিয়ে আজকে অনুষ্ঠান শুরু করলাম, মঙ্গল প্রদীপ জ্বালিয়ে আমরা অনুষ্ঠান সূচনা করলাম, সুন্দরভাবে এখানে গান হলো সব দিয়ে একটা একটা অনুকূল একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা আমাদের ধরে রাখতে হবে। বিভিন্নভাবে মানুষ যখন ভালো কাজ করতে চায় দেখবেন সাইড থেকে উচ্চ ক্রীড়া বা সক্রিয় হয়ে যাবে, তাদের থেকে একটু সাবধান থাকবে। আমাদের রাজ্যের মধ্যে অনেক উঁচু মেয়েরা আছে নানাভাবে বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু নিয়ে চেষ্টা করে কিভাবে সরকারকে হেয় পরিচালনা করা যায়, কিন্তু মানুষ জানে এগুলো হবে না, নেতাদের নিজেদের তার স্বার্থ উদ্ধার করার জন্য তার বেস্ট ইন্টারেস্টের জন্য এইগুলো ইচ্ছে করে ইস্যুগুলো সামনে দিকে আনে, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী সেগুলো বেশি দিন ঠিক হয়।
আমরা যারা এই উপকার আমি বারবার একটা জায়গায় এক কথাই বলি যে এই উপকার আমরা বর্তমান আমরা জানি আমাদের অতীত আমরা জানি কিন্তু ভবিষ্যৎ আমাদের কি সেটা আমাদের জানা এই উপকার সরে যাওয়া উচিত যেটা ভবিষ্যতে সেটা বর্তমান হয়ে সেটা অতীত হয় মানুষ সেটা সম্মানের সাথে সবসময় স্মরণ করে সবাইকে অত্যন্ত আমি এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ক্লাব কর্তৃপক্ষকে এই ধরনের অনুষ্ঠান বারবার আপনারা করুন এই আশা রাখছি সবাইকে পছন্দ করবো হাসদেউ চংফ্রিং শেরশাব লুকু রঙে থানে কাহামকে মান খুরনানি বাগে ইয়াপরি নাহার জাকা হান্দে শাকা কয়েকটি সালত থিরমা শিকাতে পানানি বিশংতে মন্ত্রী রতনলাল না হাসদেউ চংফ্রিং মান থানে হামগ্রাজি বুকা ইয়াপরি নাহার জাকা দুম্বুরাম তয় সুলার প্যানেল আসুগ্রনানি তে লগিও আগরতলা দনিও আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিসিটি নি শেরশাব তুবনানি বাগে ইয়াপরি নাহার কা চংফ্রিং বেদে কয়েকটি সালত দুর্গা চৌমানি নি টিএসইসিএল ওয়ার্কার এন্ড এমপ্লয়িজ নি লজি মুম্বাই থিরমা শিকাতে পান্দা সংযোজাকা পান্ডাও নারওয়ে ইং মান্তাকা চংফ্রিং বেদে নি মন্ত্রী রতনলাল নাথ তে বো আরো পাবনার থানি শাকা নবর্তিবা হামিনি জরা চংফ্রিং থানি পায় কেবল কেবল সুমন্তি সাও তাঙ্গে চংফ্রিং থানি পাই অবরম তৈন মন্ত্রী রতনলাল নাথ শাকা নিকুরো নিলাম মনো মুথামানি ইংখা বেদে নিপুলা সামো আগ্নি রবি চংফ্রিং মুথাবে মাতনিও মুশাসক থায় তার রক চৌনি থাঙ্কা হংকে বরং নি লাম্মা আরোই পাইনা সঙ্গীত গিয়েছে এটাতেই আপনাদের কর্ম কি ধর্ম কি আমরা বলেছি জনসভা আমাদের কর্ম এবং আর ধর্ম হলো আমাদের মানবিকতা এটা পৃথিবীতে ভারতকে অবশ্যই কোন সংগঠন এরকম সঙ্গীত গেয়ে কোন অনুষ্ঠান করে আমি অতীতে দেখিনি ইদানিং কিছু বছর ধরে দেখছি এবং এই জন্য বিএমএসকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয় সারা পৃথিবীতে এত বড় সংগঠন এর এত বড় শ্রমিক সংগঠন কোথাও একমাত্র বিএমএস হল সবচেয়ে বেশি বড় সংগঠন আমি একটু অনুষ্ঠানে যাব সেই জন্য দীর্ঘ বলবো না স্বর্ণকমলে অঙ্গে তাবুক উদয়পুর সেন্ট্রাল রোড নরগিন বাগে কাতাল সরু খুলবিত পান্ডাংখা ফাইনাই 28th জুন তেবুতঙ্গ কবাং কাহাম সকাত ও পান্ডানে বাগে চিং যতন তলনাই নরগনে লগিও যতন নখলুংখা স্বর্ণকমল জুয়েলার্স নি অঙ্গে তাবুক উদয়পুর কাতাল সরু খুলব তঙ্গ নাই তঙ্গ আবহ হংখা স্বর্ণ বর্ষা 28 জুন নিসিমি 17 জুলাই জরাতি তঙ্গনাই হংখে অ জরা কাহামনি পান্ডাও নরংনি লগিও তঙ্গনাই আং যতন নলাম সব হামবাই আপনাদের আজকে রক্তদান শিবির এটা সফলতা কামনা করি এবং কর্মশালা যেটা আপনাদের সেফটির জন্য এটা একটু ডিটেলস আলোচনা করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে অন্নদান বস্ত্রদান অর্থদান ভূমিদান গোদান বইদান চক্ষুদান দেহদান স্বর্ণদান রূপাদান অনেক দান থাকলেও সবচেয়ে বড় হলো রক্তদান এর কাছে তার কিছু কারণ অন্যগুলি আপনি পাবেন পয়সা খরচ করলে আপনি পেতে পারেন কিন্তু রক্তের কোন রকম ফ্যাক্টরি বা রক্ত কোনো আপনি ইচ্ছা করলেই তৈরি করতে পারবেন না এখনো কোনো ফ্যাক্টরি পৃথিবীতে হয়নি সেজন্য আপনারা এই আয়োজন করেছেন এবং শুনেছি বেশ কিছু সংখ্যক মানুষ রক্তদান করবেন এবং বিশেষ করে আমাদের রাজ্যে ইদানিং রক্তদান সারা ভারতবর্ষের মধ্যে লোকসংখ্যার আনুপাতিক হারে আমাদের মতো এগিয়ে কেউ আছে বলে আমি জানি না সবচেয়ে বেশি লোকসংখ্যার আনুপাতিক আমরা প্রথম পজিশন ত্রিপুরা আজকে আমাদের মুখ্যমন্ত্রী রক্তদানের ব্যাপারে সবাই এগিয়ে আসার জন্য ডাক দিয়েছেন আপনারা এই আমাদের বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন সংগঠন এ পর্যন্ত
এই সংগঠন সব তিনটা সংগঠন বিতর্কভাবে এখানে নিয়ে আসছে তাবুক স্বর্ণকমল উদয়পুর অব 28 জুন স্বর্ণকমল জুয়েলার্স উদয়পুরনি সেন্ট্রাল রোড কটাল শোরুম নি বাগৈ কটালিয়া প্রিরমা পান্ডাও কথার পান্ডানি বাগৈ অফার রজাকনাই 5th জুলাই জরা লাকি ড্র ও সালব্রম নতঙ্গ রাংচাক নি পুশা যত মানে পাইমানি লগিও তঙ্গ রাংচাক নি পুশা স্বর্ণকমল জুয়েলার্স নি স্বর্ণ বর্ষানি অফার চেন্নাই 28 জুন নি সিনি 17th জুলাই জরা মেগা লাকি ড্র ও তঙ্গ কাইনেই স্কুটি লাকি ড্র ও তঙ্গ কাইনেই চিসা হোম অ্যাপ্লায়েন্স ফ্ল্যাট 100% খাইক্লাইমং হিরানি কানমানেনি বাইনাও ফ্ল্যাট 25% খাইক্লাইমং রাংসাকনি কানমানেনি বাইনাও যত মানে পাইমানি লগিও সকাত বড় জাকনাই তাই কচাম রাংসাকনি কানমানে ইসলাই কতাল কোলমার গনাং রাংসাক পাইনানি সেব বড় জাকনাই সালব্রুম নসিনি ও শোরুম খলক জাক তোমাই নরক যত নন খা বাইলাম সুব স্বর্ণকমল জুয়েলার্স নিনিসলাই তাইব খাচো স্বর্ণকমলে অঙ্গে তাবুক উদয়পুরনি সেন্ট্রাল রোড নরগনবাগি কতাল শোরুম খুলবিত পান্ডাংখা ফাইনাই 28th জুন তিবুতঙ্গ কবাং কাহাম সকাত ও পান্ডানি বাগি চিং যতন তংনাই নরগনি লগিও যতন খুলুংখা স্বর্ণকমল জুয়েলার্সনি অঙ্গে তাবুক উদয়পুর কতাল শোরুম খুলক নাই তঙ্গ আবহা স্বর্ণ বর্ষা 28 জুন নিসিমি 17 জুলাই জরাতে তংনাই হংখে অ জরা কাহামনি পান্ডাও নরংনি লগিও তংলাই আং যতন নলাম সব হামবাই সুদূর অতীত থেকে অরণ্য দুহিতা ছোট্ট ত্রিপুরা মেলা উৎসব ঐতিহ্য পরম্পরার এক মিলনক্ষেত্র এমনই এক মিলনক্ষেত্র চতুর্দশ দেবতার মন্দির প্রতি বছর আষাঢ় মাসে শুক্লা অষ্টমী তিথিতে সাত দিনব্যাপী খার্চি মেলার সূচনা হয় কথিত আছে পৌরাণিক যুগে মহাদেবের আশীর্বাদে সন্তান সম্ভবা মহারানী হীরাবতী নদীতে স্নান করতে গিয়ে শিমুল গাছে আশ্রিত 14 জন দেবতাকে এক বুনো মোষের হাত থেকে রক্ষা করে রাজবাড়িতে নিয়ে এসে তাদের আরাধনা করেন এবং তখন থেকেই ত্রিপুরা রাজবংশের কুলদেবতা হিসেবে 14 জন দেবদেবী সমহিমায় পূজিত হয়ে আসছেন প্রতিবছরই নাই এবছরও সমস্ত রীতিনীতি মেনে আগামী 26 জুন থেকে 2রা জুলাই 2023 খার্চি পুজো এবং মেলার আয়োজন করা হয়েছে সাত দিন ব্যাপী এই মেলায় সকল অংশের মানুষের উপস্থিতি মেলা প্রাঙ্গণকে আনন্দ মুখরিত করবে খার্চি মহামিলনের উৎসবে জাতি জনজাতি তথা রাজ্যের প্রতিটি মানুষের সাদর আমন্ত্রণ তথ্য ও সংস্কৃতি দপ্তর কর্তৃক প্রচারিত চার সালে হরকথো আগরতলা নি সিমি শিলং থাঙ্গি তংমানে মালকুম কুপলং সিদ্ধি করান খবৈ ইয়াকতুন খ্লাইদাইন রংখা সালকাবাই থানানে পুলিশ আগরতলা নি সিমি শিলং ইয়াকতুন খ্লাইথানি চোরাইবাড়ি থানানে পুলিশ নিয়াগ রমজাখা কবাঙ্গ উরাংমারি নি সিদ্ধি করান তেই লগিও রমজাখা ইয়াকতুন খ্লাইনাই আব্দুল রহমান বিরিনক উদয়পুরনি রাজনগর আমতায় পুলিশ তাবুক পাতি মানো চেরি নাইতঙ্গ সালকিসা সুগাংনি সিমি পুলিশ নি চাইতমুঙ্গ অঙ্করথানি কাইসে নিয়াগুলো তে কাইসা অংখারে কাহাম্মানি তঙ্গ সালকাবাই হাঙ্করনি পুলিশ হাসদিনে কতর কতর সিদ্ধি ইয়াকতুন খ্লাইনাই রগ্ন কাসুখা সালকাবাই হাঙ্করনি পুলিশ ফিয়া আবনি ইয়াগুলো ব বিশিং বাসাং ইয়াকতুন খ্লাই জাগে তঙ্গ চার সালনি হর সিদি ইয়াকতুন খ্লাই থানে কাসু উখা চোরাইবাড়ি থানানি পুলিশ রমজাখা সিদি কুপলং মালখুং খবৈ ইয়াকতুন খ্লাই নাই ন আবনতয়ে সালকাবাই হাঙ্গনি পুলিশ সুপার বানুপত চক্রবর্তী শাখা অ সিদ্ধি আগতলেন সিমি শিলংগ থাঙ্গি তংমানে ইয়াগুলো পুলিশ নিথানি হুজা কক তোমা সগৈখা আবনি ইয়াগুলো চোরাইবাড়ি নাকা পয়েন চেকিং খাইমানি ইয়াগুলো মালখুঙ্গ মাংখা কাইবা চি প্যাকেট নৈরা কেজি সিদি করাত আবনি হাতি ও রাংমারি 37,50,000 হাই ইঙ্গান হনে শাখা পুলিশ সুপার আসলে ম্যাক্সিমাম অভিযান তো হয় গোপন সূত্রে যে ভিত্তি করে যে সেই রকম গোপন সূত্রকে ভিত্তি করে অতি চোরাই বাড়ি পিএস এই গাড়িটাকে বিকিন করেছে গাড়িটার নাম্বার হলো TR01J1945 বারো টাকার গাড়ি এই গাড়িটা আগরতলা থেকে যাচ্ছিলো শিলংয়ের দিকে তো গাড়িটা থেকে যখন চেকিং হয় গাড়ির থেকে 50 প্যাকেটে 250 কেজি গাঁজা উদ্ধার করা হয় গাড়ির ড্রাইভার আব্দুল রহমান যার বাড়ি উদয়পুর তাকে অ্যারেস্ট করা হয়েছে একটা NDPS একটা কেস হয়েছে চোরাইবাড়ি কেসে বাজার মূল্য তো হয় না কালো বাজারের মূল্য প্রায় 37,50,000 টাকা হবে স্যার থানার
চেষ্টা করছে ওই সোর্সের খবরটা মানে সবাই ঠিকভাবে মেনটেন করতে পারে না, চেকিংটা সবাই করছে। আর এখানে আমরা বেশি উত্তর ত্রিপুরার যারা জনগণ আছে তাদেরকে আমরা ধন্যবাদ দিই, তারা ভালো খবর দেয়। আজকে কাঞ্চনপুরও ধরা পড়েছে ডাক সহকারে, দুজনকে ধরা হয়েছে, রেগুলারলি রেড হচ্ছে এবং আমরা সাকসেসও পাচ্ছি। গাজাগুলো কোথা থেকে এসেছিলো? আগুলোর দিকে থেকে আসছিলো, এর বাকিটা আমরা ইনভেস্টিগেশনে বের করছি। কক্তিশালা উপগ্রহর দলি ও সদা হামকরানি সামুতাংনাই স্বপ্নপট মুগৈ কাইসা বদল কেফেক মানে চামানো কেবেঙ্গৈ কত রেলি খেলাইলেকা কেফেক মানে বানে খাইনাইতে কেফেক মানে চানাইন কেবেঙ্গৈ তাবো খলাব অঙ্কলাইজাক জুদা জুদা সদানি সামুতাংনাই বদল র কক্তিশালর স্বপ্নপট মুগৈ কাইসা সদা হামকরাই বদল নি লুয়াজি মুম্বাই কেফেক মানেন কেবেঙ্গৈ উপগ্রহর কাইসা রেলি খেলাইজাকা ও রেলি দলিনি জুদা জুদা লামানো কিটিঙ্গৈ খেলাইজাকা যত হাস্তে গনাঙ্গৈন কেফেক মানে চালাই মানে তাবুক আকারে দংখা অমাহাই জরাও ত্রিপুরা হাস্তিন কেফেক মানে নি ইয়াকনি ফিয়ংনানি বাকি যতন বুসকাং আগুগৈ ফাইনানি বাকি কক জাকা হাস্তে মন্ত্র করা ডক্টর মানিক সাহা মন্ত্রী অকরানি কগ্ন নারংনা বাগৈন কক্তিশাল স্বপ্নপট মুঙ্গৈ সদা হামক্রাই বদল আগরতলা দলিও ড্রাগস ন কেবিঙ্গৈ কাইসা কতর রেলি খেলাইলেখা বুবারাখর রবীন্দ্র ভবন খোলানি সিমি চেঙ্গৈ জুদা জুদা দলিনি লামা কিটিঙ্গৈ অ রেলি খেলাইজাকা। দেখুন আমাদের যুব সমাজ একটা বড় অংশ আজকে নেশার কবলে আচ্ছন্ন হয়ে গেছে এবং নেশা কারবারীরা যেভাবে আজকে ত্রিপুরা রাজ্যের যুব সমাজকে ধ্বংস করছে তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আমরা স্বপ্নপথ সামাজিক সংস্থা আজকে এখানে সমবেত হয়েছি এবং একটা পদযাত্রা আয়োজন করেছি। আরেকটা বিষয় যেখানে উল্লেখযোগ্য যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনারও আহ্বান নেশার বিরুদ্ধে আমাদের সমাজকে সচেতন করতে আজকে এই পদযাত্রায় শিক্ষক শিক্ষিকা কর্মচারী শ্রমিক মজদুর সুশীল সমাজ বুদ্ধিজীবী সকলে সামিল হয়েছে এবং আমাদের একটাই লক্ষ্য এক ত্রিপুরা উন্নত ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা। এই লক্ষ্যকে সামনে রেখে রাজ্য সরকারের যে চিন্তা চেতনা সেখানে আমরা সম্পূর্ণভাবে সহায়তা করতে প্রস্তুত এবং আমরা সবাই মিলে যদি একাগ্রচিত্তে এই নেশার বিরুদ্ধে সমবেত হই আওয়াজ তুলি তাহলে কিন্তু এই সমাজ থেকে নেশা নামক শব্দটা দূর হবে। আরেকটা বিষয় আগামীকালকে আপনারা জানেন ড্রাগ অ্যাবিউজ অ্যান্ড ইলিসিট ট্রাফিকিং অ্যাগেনস্ট ড্রাগ অ্যাবিউজ, তো এই দিনটিকে সামনে রেখে অর্থাৎ নেশা বিরোধী দিবস যে দিনটা রয়েছে 26শে জানুয়ারি তার প্রাকালে আমরা আজকে এই পদযাত্রা করতে যাচ্ছি। আপনার বলি দেবাশিস রায় এই স্বপ্নপথ সামাজিক সংস্থার একজন কার্যকর। সোনাইছড়ি হাতিনি সিমি মোহনপুর থাংমানি লামা হামিয়া থাংলাই সুখলাই থানি জিংজার কাসমা বাই লুকুরক হাবনি থানি কক জারখা ও লামানো সামিরে জানা বাগৈ হেজামারা আর ডিব্লং নি বিশঙ্গ খবজাক সোনাই হাতিনি সিমি মোহনপুর থাংমানি লাহার 7-8 কিলোমিটার হায়ঙ্গানো সাল কলগ্রমে অ লামা হামিয়া কাক মকাক ঙ্গৈ তংখা অ লামা ও কত চিকন খাই হাকর ঙ্গৈ তংবাই খা লামাতে থাংলাই সুখাইনার সাব মাখুং তুই অ লামাতে থাংনানি বেলাইনো জংজা লঙ্গ সোনাই হাতিনি কুইজার মাখুং মথনাই সুকুমা দেবর মা সাগা হামকরাই মানানো ওয়ান সুগুসি হাফাং সোলাই মানি তিপ্রাসা তঙ্ক সংলু পোরক নাইয় হাফাং সোলাই জমানি লগে লগে কুবনি বখাক বর সোলাই জংনা অংথং ফিয়া অনাই মানি ওয়ান সুমানি রক বেবাং নো সুকুমাই রেখা তাবুনি হাফাং লামা কাহাম দুই কাহাম চুং ফিরেন বেও বখাং নো হামকরাই মানিয়া তাবু লুকুরকনি সানমুং হাফাংনি থানি অ লামন সামি রানি বাকে কতদিন ধরে এই রাস্তাটি ভাঙা ছিল? এটা তো আমরা যদি মনে করি এটা তো জন্ম থেকে আমরা এটা বাদ করি যে রাস্তা আমরা একটা আশা বিশ্বাস আসছিল যে আমরা সরকার পরিবর্তন হওয়ার পরে রাস্তা পরিবর্তন হবো কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে না এখন পর্যন্ত না রাস্তা না পানীয় জল না বিদ্যুৎ সব ক্ষেত্রে আমরা বারণ ছিল কোনো পরিবর্তন হচ্ছে না দেখি কোনো রাস্তা কোনো রাস্তা না সব বাঙ্গা এখানে আমরা দেখা যায় একদিক মন্ত্রীর এরিয়া এই 2 নং মোহনপুর মন্ত্রীর এরিয়া এই মন্ত্রীর এরিয়ার মধ্যে যে এই অবস্থা আমরা বাঁধতে পারে না স্বপ্নে আমরা বাঁধতে পারে না। আপনারা যান চালক এখানে কী বলবেন বর্তমান সরকারকে কী বলবেন তাদের সুযোগ সুবিধার জন্য? তা আমরা তো একটা আশা আকাঙ্ক্ষা আসছিল আমরা সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা সব পরিবর্তন আমরা
পেয়ে যাব কিন্তু এখন পর্যন্ত কোনো পাওয়া যাইতেছে না, কোনো পরিবর্তন হচ্ছে না আমার গ্রাম অঞ্চলে। একদিকে আমার মন্ত্রীর এরিয়ার ওই অবস্থা, কিন্তু আমার এই এরিয়ার থেকে কিছু যাওয়ার পরে ও পুরো মেন রোড, আমরা ঘুমনে ইচ্ছা করে আমার গাড়ি চালান যায়, কিন্তু এই জায়গা গাড়ি চালানোতে দূরের কথা, এটা হাঁটতে পারতেছে না এই অবস্থা। আপনার নাম? সুকুমার দেব কুমার। এখানে কি গাড়ির সার্টিফিকেটগুলি আছে সামনে? না আছে, আমার এটা সোনাই সার্টিফিকেট। সোনাইটু কোথায়? রাধানগর। থ্যাংক ইউ। বুঝছো জরুরি লামা হামি অবক কবাই মোবাই এমনি ও লাভাতে গাড়ি সার্ভিস লাইন গাড়ি রকম চলি বড় তো বড় আপনি রাধানগর হাস্তা হাপাং তো আমাকে জানো মজু ও লামা যাতে মেরামত ঠিক করে না মাগে ও কামি নেমু ও জাগা নেমু বর কথা নি নেমু আপনারা যান চালক হইতে বা আসা যাব করতে একটা মোহনপুর থেকে যদি নিয়ে আছে, তারপর আপনারা সুবিধার জন্য আপনারা মেরামত জন্য কি বলবেন? এটা তাড়াতাড়ি সুবিধা মানে ঠিক থাকলে হলে মানে আমাদের যাতায়াতের কোনো সমস্যা হতো না, আসা যাওয়াতে একটু তাড়াতাড়ি হতো, বা চলাফেরা একটু মানে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের সমস্যা কম থাকতো, এটাই কি। আপনার নাম? আমার নাম টাবুক স্বর্ণকমল উদয়পুর। 28 জুন স্বর্ণকমল জুয়েলার্স উদয়পুর সেন্ট্রাল রোড কটাল শোরুম বাকি কতালিয়া প্রিরমা পান্ডাও কথার পান্ডানি বাকি অফার রাজাকায় 5 জুলাই জরা লাকি ড্র ও সালব্রম নতঙ্গ রাংচাক নি পয়সা যত মানে পাইমানি লগিও তঙ্গ রাংচাক নি পয়সা স্বর্ণকমল জুয়েলার্স নি স্বর্ণবর্ষানি অফার চেংনাই 28 জুন নিসিনি 17 জুলাই জরা মেগা লাকি ড্র ও তঙ্গ কাইনাই স্কুটি লাকি ড্র ও তঙ্গ কাইনাই চিসা হোম অ্যাপ্লায়েন্স ফ্ল্যাট 100% খাইক্লাইমং হিরানি কানমানিনি বাইনাও ফ্ল্যাট 25% খাইক্লাইমং রাংসাকনি কানমানিনি বাইনাও যত মানে পাইমানি লগিও সকাত বড় জাকনাই তাই কচাম রাংসাকনি কানমানি সলাইয়ে কতাল হোলমার গনাং রাংসাক পাইনানি সেব বড় জাকনাই সালব্রুম রসিনি ও শোরুম খুলক জাক তোমায় নরক যত নন খা বাইলাম সব স্বর্ণকমল জুয়েলার্স নিনি সলাই তাই বুক খাচো স্বর্ণকমলে অঙ্গে তাবুক উদয়পুর সেন্ট্রাল রোড নরগনবাগি কতাল শোরুম খুলগিত পান্ডাংখা ফাইনাই 28 জুন তেবুতঙ্গ কবাং কাহাম সকাত ও পান্ডানি বাগিচিং যতন তংনাই নরগনি ডগিও যতন খুলুংখা স্বর্ণকমল জুয়েলার্স অঙ্গে তাবুক উদয়পুর কতাল শোরুম খুলক নাই তঙ্গ আবহাওয়া হংখা স্বর্ণ বর্ষা 28 জুন নিসিমি 17 জুলাই জরাতে তংনাই হংখে অ জরা কাহামনি পান্ডাও নরংনি লগিও তংলাই আং যতন নলাম সব হামবাই সুদূর অতীত থেকে অরণ্য দুহিতা ছুট্ট ত্রিপুরা মেলা উৎসব ঐতিহ্য পরম্পরার এক মিলন ক্ষেত্র। এমনই এক মিলন ক্ষেত্র চতুর্দশ দেবতার মন্দির। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লা অষ্টমী তিথিতে 7 দিনব্যাপী খার্চি মেলার সূচনা হয়। কথিত আছে পৌরাণিক যুগে মহাদেবের আশীর্বাদে সন্তান সম্ভবা মহারানী হীরাবতী নদীতে স্নান করতে গিয়ে শিমুল গাছে আশ্রিত 14 জন দেবতাকে এক বুনো মোষের হাত থেকে রক্ষা করে রাজবাড়িতে নিয়ে এসে তাদের আরাধনা করেন এবং তখন থেকেই
ত্রিপুরা রাজবংশের কুলদেবতা হিসেবে ১৪ জন দেবদেবী সমহিমায় পূজিত হয়ে আসছেন। প্রতি বছরই নাই এবছরও সমস্ত রীতিনীতি মেনে আগামী ২৬শে জুন থেকে ২রা জুলাই ২০২৩ খার্চি পুজো এবং মেলার আয়োজন করা হয়েছে। সাত দিন ব্যাপী মেলায় সকল অংশের মানুষের উপস্থিতি মেলা প্রাঙ্গণকে আনন্দ মুখরিত করবে। খার্চি মহামিলনের উৎসবে জাতি জনজাতি তথা রাজ্যের প্রতিটি মানুষের সাদর আমন্ত্রণ। তথ্য ও সংস্কৃতি দপ্তর কর্তৃক প্রচার। তাবুসা জরনে কবর কক্তমা আমসু জরনা কবনে না কুমানে কক্তমারণে বাগে চয় হয় নাই তুমি স্রাংসাতি।